সুপ্রিয় দর্শক, গণিত একাডেমির পক্ষ হতে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের ওয়েম্যান পদে 10/6/2023 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান নিয়ে। 1 নম্বর প্রশ্ন, মজলুম শব্দের অর্থ কী? মজলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচারিত। 2 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 1 একক হলে ক্ষেত্রফল কত বর্গ একক? সূত্র হচ্ছে √3/4 a²। অনুপাতের একক কোনটি? অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, যেমন ভরকে ভরের অনুপাত দিয়ে যদি ভরকে ভর দিয়ে ভাগ করলে কোনো একক থাকে না, অনুপাত একটি ভগ্নাংশ, সেজন্য এর কোনো একক নেই। 4 নম্বর প্রশ্ন, প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়েকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? 2টি অঞ্চলে ভাগ করা হয়েছে। দ্য টেম্পেস্ট ইজ রিটেন বাই উইলিয়াম শেক্সপিয়র। কোনটি সত্য? অপশনগুলোর মধ্যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটাই সত্য। তারপর হচ্ছে 7 নম্বর প্রশ্ন, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরীক্ষা, পরি যোগ ইক্কা, প রস্বীকার যোগ দীর্ঘ কমোদ্দিন্য স আকার। হোয়াট ইজ দ্য প্লুরাল ফর্ম অফ লাইফ? লাইফ এর প্লুরাল ফর্ম হচ্ছে লাইফস। 9 নম্বর প্রশ্ন, 0.001 0.1 × 0.1 দ্বারা ভাগ করলে কত হয়? উত্তর হচ্ছে 0.1। সনেটে কয়টি চরণ থাকে? 14টি চরণ থাকে। সমুদ্রে মাছ আছে, এখানে সমুদ্রে কোন কারক? সমুদ্র হচ্ছে অধিকরণ কারক। তারপর প্রশ্ন হচ্ছে 12 নম্বর, কোনো ত্রিভুজের 3টি বাহুর প্রত্যেকটিকে ক্রমান্বয়ে একদিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ 3টি সমষ্টি কত? বহিস্থ কোণগুলোর যোগফল হবে 360 ডিগ্রি। ফিরিঙ্গি কাদের বলা হয়? পর্তুগিজদের বলা হয়। বনফুল কার ছদ্মনাম? বালায় চাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। 15 নম্বর প্রশ্ন, কোনটি সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র? ভূমি গুণ উচ্চতা। মহাকবি আলাওল কোন যুগের কবি? মধ্যযুগের কবি। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, যেহেতু ক্রয় মূল্য বেশি তাইলে ক্ষতি হবে, দ্বিগুণ হলে 50% ক্ষতি হবে। 18 নম্বর প্রশ্ন, দান করার ইচ্ছা এক কথায় প্রকাশ করলে হচ্ছে দিচ্ছা। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে ভাগ করা হয়। বৃত্তের ব্যাস দ্বিগুণ হলে ক্ষেত্রফল কয় গুণ বৃদ্ধি পায়? ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পায়। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর হচ্ছে 4টি তারকা আছে। হোয়াইট এলিফ্যান্ট মিনস ভেরি কস্টলি। 71 দিনগুলি কার লেখা? জাহানারা ইমামের। দ্য সিনোনিম অফ ডরমেন্ট ইজ ইনএক্টিভ। A² BC, A² BC, AB² C, ABC² এর লসাগু হচ্ছে A² B² C²। 26 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল কত? 1861। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা। নাইদার নূর নর নুরি, শূন্যস্থান কোয়ালিফাইড ফর দ্য পোস্ট ইস। নাইদার নরের মাঝখানে ইস হয়। 1 হেক্টর সমান কত একক? 2.47 একক। 1 হেক্টর সমান 2.47 একর। কোনটি দ্বন্দ্ব সমাস? দম্পতি, জায়া ও পতি, দম্পতি। একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 মিটার এবং প্রস্থ 6 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? 48 বর্গমিটার। বৈশ্বিক উষ্ণায়নের জন্য মূলত দায়ী যে গ্যাস? কার্বন ডাইঅক্সাইড। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মুজিবনগর মেহেরপুর জেলায় অবস্থিত। নিম্নের কোন সংখ্যাটি মৌলিক নয়? 1 মৌলিক সংখ্যা নয়। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। নিচের কোনটি চলিত শব্দ? চলিত শব্দ হচ্ছে বলবেন। 3 ভাগ 0.125 সমান কত? 24। নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? সমুদ্রের ঢেউ বা পানি। দ্য গ্রেটার দ্য ডিমান্ডস দ্য হাইয়েস্ট দ্য প্রাইস। চাহিদা বাড়লে দাম বাড়ে। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। 2টি সংখ্যার লসাগু 90, গসাগু 15 হলে একটি সংখ্যা 45 হলে অপরটি কত? অপরটি 30। দ্য নাইটেঙ্গেল ইজ এ সিঙ্গিং বার্ড। ইন দিস সেন্টেন্স সিঙ্গিং হচ্ছে পার্টিসিপল। চুজ দ্য রাইট স্পেলিং।
লেফটেন্যান্ট, লাইউটেন্যান্ট মানে মিথ্যা তুমি 10 পিঁপড়া, LIEUTENANT। গুদুলের ইংরেজি শব্দ হচ্ছে টুইলাইট। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম সদস্য। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Passive form of his conduct annoyed me. I was annoyed at his conduct. I was annoyed at his conduct. আবুল তাবুল কার লেখা? সুকুমার রায়। ওয়ার অ্যান্ড পিচ কার লেখা? লিও টলস্টয়ের লেখা। পানিনি ছিলেন একজন ব্যাকরণবিদ। হু অ্যামাং ইউ আর ফ্রম ক্লাস 10। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? অগভীর কিন্তু সতর্ক নিদ্রা। দ্য ওয়ার্ড লুনার ইজ রিলেটেড টু মুন। -2b - 3c - -2b + 3c এর মান কোনটি? 0, 0। হুইচ অফ দ্য ফলোয়িং ইজ ফেমিনিন জেন্ডার? মেয়ার অর্থ মাদি, ঘোড়া বা ঘুটকি। সে ভাত খায়নি। ট্রান্সলেট ইনটু ইংলিশ, হি ডাজ নট ইট রাইস। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? চর্যাপদ। হোয়াট ইজ দ্য ফার্স্ট ফর্ম অফ ইটের ফার্স্ট ফর্ম হচ্ছে অ্যাট। কোন ভগ্নাংশের মান বড়? 7/3, 13/3, 5/3, 17/3। তাহলে কোনো কিছুকে 5 ভাগ করে তার 3 ভাগ নিলে বেশি পাওয়া যাবে। লাইক হার ব্রাদার শি ইজ অলসো হেরিস অ্যান হবে। পার্টস অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে কোণটির মান কত? কোণটির মান হবে যে 30 ডিগ্রি। পূরক কোণ হবে যে 60 ডিগ্রি। 60 ডিগ্রির অর্ধেক হচ্ছে 30 ডিগ্রি। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। লগ 3 ভিত্তিক 1/9 এর মান কত? -2। হু রুট দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি? স্যামুয়েল জনসন। কোনটি গুণোত্তর ধারা? অপশনগুলোর মধ্যে 742। কোনটি গুণোত্তর ধারা নয়? অপশনগুলোর মধ্যে 7, 42, 84 এই ধারাটি গুণোত্তর ধারা নয়। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? 1। No sooner had he left than I came। কোন দুটি অঘোষ ধ্বনি? চ হচ্ছে অঘোষ ধ্বনি, চর পরের দুটি হচ্ছে ঘোষ ধ্বনি। বাংলা ভাষার স্বরবর্ণ কয়টি? বাংলা ভাষার স্বরবর্ণ হচ্ছে 11টি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।